তো বন্ধুরা, আজ আমরা একটি ফ্যান বানিয়ে আপনাদের দেখাবো। তো আপনারা দেখুন যে ফ্যানটি কীভাবে বানাচ্ছি আমরা। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা এরকম একটি কাগজের গোল রাউন্ড বানিয়ে নেব। তো এটি আমি প্রথম থেকেই বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে বানাতে পারেন। তো এরকম আমি একটা গোল রাউন্ড বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পরে এরকম আমি একটা খাপ নেব, দেখতে পাচ্ছেন। তো এই খাপটি আমি এখানে দেওয়ার আগে এটিকে ভালো করে আঠা দিয়ে এঁটে নেবো। তো আঠা দিয়ে এঁটে নেওয়া যাক। তো আপনাদের কাছে এরকম ধরনের আঠা না থাকলে আপনারা ফেভিকলও ইউজ করতে পারেন, যেহেতু কাগজ তো এটি তাদের লাগবে। তো আমরা আঠাটা লাগিয়ে নেব। তো আমরা ভালোভাবে আঠাটা লাগিয়ে নিয়েছি। এইবারে আমরা এরকম একটি মোটর নেব। এটা হচ্ছে 12 ভোল্টের মোটর। এটাকে আমি কনভার্ট করে 6 ভোল্ট করেছি বাড়িতে। তো এটিও আপনারা যদি চান যে কীভাবে আমি করেছি, তো আপনাদের ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, বা আপনারা কমেন্ট করেও বলতে পারবেন যে আমি একটা নতুন ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি প্রথমে একটা সাধারণ মোবাইলের ডাটা কেবল সেটিকে কেটে নিয়ে মোটরের সঙ্গে কানেক্ট করেছি। তো করার পরে এবারে আমরা ছোট একটা টিউব নেব। এটি হচ্ছে একটি ইলেকট্রিক্যাল টিউব, যেটা আপনি বাড়িতেই বা ইলেকট্রিক দোকানে সচরাচর দেখতে পাবেন। তো এই টিউবটি নিলাম, নেওয়ার পরে এটিকে আমরা জাস্ট এর সেন্টারে বসিয়ে দেবো। তো বসিয়ে দেওয়া যাক। তো সিস্টেমটাও পুরো একই, আপনারা চাইলে চেষ্টা করতে পারেন এবং খুবই কম খরচে আপনার বাড়িতে যখন ইলেকট্রিসিটি থাকবে না, তো আপনারা এই ফ্যানটিকে ব্যবহারও করতে পারবেন। তো সিম্পলি আমরা এটাকে বসিয়ে নেব। তো এটিকে আমরা বসিয়ে নিয়েছি এরকমভাবে ভালো করে আঠা দিয়ে। তো এবারে আমরা মোটরটি বসাবো, তার আগে আমাদের একটি ছোট্ট কাজ আছে। তো মোটরটি বসিয়ে নেবো, তারপরে আমরা কি করব, তারপরে এই পাইপটার মধ্যে থেকে আমরা এই কেবিলটি, তো এইবার আমরা কি করব, এই মোটরের ডাটা কেবিলটাকে এর মধ্যে থেকে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দেওয়ার আগে তারপরে আমরা এটিকে জুড়ে নিলাম। তো এরপরে আমরা মোটরের ডাটা কেবিলটাকে নেবো, নিয়ে এর মধ্যে থেকে আগে ঢুকিয়ে রাখবো, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। তো তো আমরা মোটরটাকে ঢুকিয়ে নিলাম সর্বপ্রথমে। তারপরে আমরা পাইপের আগে আমরা এটিকে ভালোভাবে আঁটিয়ে দেবো গ্রাম দিয়ে। তো আমরা গ্রাম দিয়ে এটাকে আঁটিয়ে নিয়েছি। এবার আমরা মোটরটাকে এটা ঠিক করবো, খুবই কম খরচে, আপনারা চাইলে বাড়িতেও করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আমি বলে দেবো কত খরচ হয়েছে। তো এই মোটরটিকে আমরা এখানে বসিয়ে নিলাম খুবই ভালোভাবে। বসিয়ে নেওয়ার পরে ভালোভাবে বসিয়ে নিলাম মোটরটিকে, যাতে হাওয়া হওয়ার সময় এটি নড়ে না যায়।
তো আমরা মোটরটি বসিয়ে নিয়েছি। তো এবারে আমরা ভালোভাবে ব্লাড টিপ দিয়ে এদিকে আঁটিয়ে দেবো, যাতে নাকি কোনো পরে যেতে না সমস্যা হয়। তো তো আমরা ভালোভাবে মোটরটিকে বসিয়ে নিয়েছি। এবারে এটিকে আমরা আঠা দিয়ে বন্ধ করে দেবো, যাতে নাকি নড়ে যায়। তো এরকমটি করার পরে তারপরে আমরা একটি ব্ল্যাক টিপের টুকরো নেবো, নিয়ে এটিকে ভালো করে ব্ল্যাক টিপ করে দেবো, কারণ সেফটি সবাই আছে, তারপরে সব কিছু। তো এটিকে আমরা নিয়ে নিলাম। তো আমরা মাঝখানেও একটি ছোটো করে টিপ মেরে দেবো, যাতে এটি সরে যায়। তো এটিকে আমরা এরকমভাবে নিয়ে নিলাম। তো আমাদের ইউএসবি ফ্যান রেডি। তো আমরা এটাকে চালিয়ে দেখবো যেটা কাজ করছে না করছে না। তো আপনারা চাইলে খুবই কম খরচে, মাত্র আপনি মোটরটার দাম 20 টাকা, একটি ডাটা কেবল আপনি সাধারণত 30 টাকায় পেয়ে যাবেন, আর একটা ছোটো পাইপ 5 টাকা, রেডি বক্স কাগজের পেপারটি 10 টাকা, আর এই ঢাকনাটা আপনি 1 টাকায় পেয়ে যাবেন। তো এই নিয়ে আমাদের মোট খুবই অল্প খরচে আপনারা একটি ফ্যান 60 টাকার বিনিময়ে আপনারা একটি খুবই সুন্দর গুড লুকিং একটি ফ্যান বাড়িতে তৈরি করতে পারবেন। আর একটি ব্লেডও আপনারা কিনতে পারবেন। তো ব্লেডটাও আপনারা দেখে নেবেন। তো আমি এখানে ব্লেড কিনে আনবেন 3 টাকা নেবে। তো এটিকে আমরা লাগাবো, লাগিয়ে সেই আপনার বাড়িতে যদি পাওয়ার ব্যাংক থাকে আপনি পাওয়ার ব্যাংক ইউজ ব্যবহার করতে পারবেন, এবং আমার বাড়িতে পাওয়ার ব্যাংক আছে, আমি পাওয়ার ব্যাংক ব্যবহার করছি, চাইলে আমি এটার জায়গায় ব্যাটারিও ইউজ করতে পারবেন। তো দেখুন আমাদের ফ্যানটি দেখুন প্লাগও পড়ে গেছে। তো পাওয়ার ব্যাংকটা নিলাম, নিয়ে দেখুন দেখুন দেখতে পাচ্ছেন আপনারা দেখে খুবই অল্প খরচে আমরা একটি সুন্দর ফ্যান তৈরি করলাম। দেখুন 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 বাতাস খুবই জোর, দেখুন কাউকে সোজাই থাকছে না, দেখুন। তো খুবই সুন্দর একটি ফ্যান, খুবই অল্প খরচে। আপনারা যদি চান তো এই ফ্যানটিকে বাড়িতে তৈরি করতে পারবেন মাত্র 60 টাকা খরচে। তো এরপরেও আপনার ইলেকট্রিসিটির কোনো প্রবলেমই হবে না। তো এখনই মনে হয় ফ্যানটিকে বাড়িতে তৈরি করুন এবং আমাকে কমেন্ট করুন যে কোথায় কোথায় আমাদের অসুবিধা হচ্ছে, আমরা সেটি নিয়েও একটি ভিডিও আমাদের কাছে তুলে ধরবো। তো আজকের মতো ধন্যবাদ। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন, আমাদেরকে খুব ভালোবাসেন। থ্যাংক ইউ বন্ধুরা। তো দেখুন এটি হচ্ছে বারবার পড়ে যাচ্ছে, তো আমরা স্টোনের ব্যবহার করব। তো প্রথমে আমরা একটু গাম ঢেলে দেবো নিচে, গাম দেওয়ার পরে আমরা বড় বড় স্টোন দুটো রেখে দেবো। আমরা একটা স্টোন রেখে দিয়েছি যাতে না ফ্যানটি যাতে না পড়ে যায়। তো এইদিকে আঠা দিয়ে ভালো করে পেস্টিং করে দেবো, যাতে না স্টোনটি যাতে না পড়ে খুলে আসে। তো আমরা স্টোনটি দিয়ে দিয়েছি। এবার আমাদের ফ্যান রেডি। তো আমরা এটাকে এবারে চালিয়ে দেখব। দেখুন ফ্যানটি আগে পড়ে গেছিলো, এখন আর পড়ছে না। তো এরকম ফ্যান আপনিও বাড়িতে বানান খুবই অল্প খরচে। তো আজকের মতো এই পর্যন্ত।